দোস্ত এটা আমার নতুন বয়ফ্রেন্ড। কি কষ্ট এটা তোর বয়ফ্রেন্ড? রাস্তা থেকে একটা পোলা ধরেই না তুই কবি এটা তোর বয়ফ্রেন্ড? আমি এতদিন তোর কি হয়েছিল? হ্যাঁ, তুই মনে ছিল কি বাপারাজের একটা মিউজিক বাজবে ছাগা খান না, আমি এক থেকে কাঁদতে কাঁদতে নাচতে নাচতে ওখান থেকে যাবো? কি মনে করছিস তুই আমারে? দোস্ত তুই তো শুধু আমার বন্ধু। ফ্রেন্ড কি বয়ফ্রেন্ড হতে পারে না? আগা থেকে গোড়া পর্যন্ত আমি কি আছে আমি জানি, ও কি জানে? তুই ক, কি জানিস তুই ক? ওর পছন্দের রং কি তুই ক? ভাই ওর পছন্দের রং কি আমি জানি না। ও পালি না তো, ওর কি খেতে পছন্দ করে তুই ক, এখন ক। ভাই আসলে ওর সাথে এখনো ঘোরাফেরা হয় নাই। এক সপ্তাহ কথা কইয়া ওর লোক তুই প্রেমে পড়ে গেছস, আর আমি যে বান্দির মতো 2 বছর ধরে তোর পিছনে খাটতেছি, আমার তোর নজরে পড়ে না? দোস্ত আমি তো তোর বন্ধুর নজরে দেখি, তুই রেগে যাচ্ছিস কেন? আমি তো তোর ওই নজরে দেখিয়ে নাই। দিন রাত 24 ঘন্টা আমি তোর পিছনে ঘুরছি, রাস্তা থেকে একটা পোলা ধরে হয় না তুই কবিটা তোর বয়ফ্রেন্ড, এটা আমি মাইনা নিমু? তোরে তো আমি দোস্ত তুই এত উত্তেজিত হচ্ছিস কেন? এত রেগে যাচ্ছিস কেন? একটু দাঁড়া। এই তুই ওর আমার হাত ধরছিস, তোর আমি হাত ছাড় ওরে। ও আমার বয়ফ্রেন্ড, আমি ওর হাত ধরবো না। ওর কাছে হাত ছাড়তি আমি? কেন জানো? দোস্ত তোর সাথে এত কথা বলতে পারবো না, আমরা এখন গেলাম। দোস্ত তুই চলে যাচ্ছিস, যা, কোনো সমস্যা নাই, আমি দেখবো তোর প্রেমটা কদিন টিকে। তুই আমার এমন ভাবে শেখা দিলি, এমন ভাবে দুঃখ দিলি, এমন ভাবে কষ্ট দিলি, তুই আমার ছিলি না দোস্ত। তুই তো আমারে ওই হিসেব করে দিলি যেমন ইন্ডিয়া থেকে করে দিবে না আমার ফোকার মধ্যে সিল মারে, তুই ঠিক সেম সিলটা আমার ফোকার মধ্যে মার দিলি। কাজটা তুই ভালো বলি না, তোকে আমি একবার হলে একটু একদিন হলে তোর আমি দেখে নেবো। ভালো থাকিস তুই।